হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু দ্য কলকাতা ফিশিং চ্যানেল। যেমন দেখতে পাচ্ছেন আপনারা, আজকের আমি একটা বড় মাছ হিট করেছি। প্রায় আপনার 7.5 কেজির মাছ আছে। আধ ঘন্টা 35 মিনিট মতন খেলালাম। মাছটার খুব গায়ে শক্তি ছিল, তার জন্য আমি খেলিয়ে খেলিয়ে মাছটাকে সাইডে আনলাম। আর আজকের আমি একটা ভুল করে ফেললাম, ল্যান্ডিং আনিনি, তার জন্য আমি নিজের ছিপটা বন্ধুর হাতে দিয়ে আমি জলে নেমে পড়েছি মাছটাকে তুলবার জন্যে। এই দেখুন, মাছটা খেলিয়ে খেলিয়ে সাইডে কেরম করে এসেছে। তারপর আমি মাছটাকে হাতে করে ধরবো, ধরে ওপরে ফেলে দেবো মাছটাকে। মাছটা কাতলা মাছ, খুব দারুণ, মতলব হুইল টেনে খেয়েছে। আর মাছটাকে প্রায় আধ ঘন্টা 35 মিনিট খেলাবার পরে মাছটাকে উপরে তুলে দিলাম। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।